ভাঙ্গা হচ্ছে সম্পূর্ণ বালু, এটার ভিতরে কোনো রকম সিমেন্ট নেই, এটা বালুর উপরে এরা গাঁথনি দিচ্ছে, কোনো সিমেন্ট নেই, কোনো আটা নেই, বালুর উপরে এই ইটগুলো গাঁথছে। আর এখানে আসেন, এখানে 3 ইঞ্চি দেওয়ার কথা 1.5 ইঞ্চি দিছে, আর এটা যে দিছে কাদা কাদা রাবিশ খাও নেই, এই যে একটা দুটো খ রাবিশ, 3 নম্বর ইটে রাবিশ কাদা আর বালি, কোনো সিমেন্ট নেই, কোনো রকম সিমেন্ট নেই, এমনি উঠতেছে, এই যে দেখেন। কোনো সিমেন্ট নেই, দুটো একটা খ রাবিশ, 3 নম্বর ইটে রাবিশ আর বালু। সম্পূর্ণ সরকারের সম্পূর্ণ Mr. Noodle